তোরে আর কি কমু, তোরে এনে ছাড়া আর কোনো আশা করি নাই। কিছু না। কন্ডম দুর্ঘটনা যে এত একটা ভয়ঙ্কর, এইটাই বাস্তব প্রমাণ। এটা যে ধ্যান হইছ, ওটা তো একবারে পচা জিনিস। কারণ ওটার মধ্যে যে কত মানুষ রাত পড়ছে তার হিসাব নাই। তো মামনি ওইটা চাপাইয়া তো ওটা হইলে পচা জিনিস। আমি করতে চাবো না, মানুষ তো চাবো দূরস্থান। এ গুয়া মারছে, এটা না পচা করতে, এটা বোধহয় গু খাওয়া করতে।